আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। দূর কিংবা কাছে, কাছে কিংবা দূরে, যেখানে বসে মোহাম্মদপুর কলিকাতা হারবারের স্বাস্থ্য বিষয় ইউটিউব ভিত্তিক লাইভ প্রোগ্রাম দেখতেছেন বা পরবর্তী দেখবেন, যেখানে বসে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক ও আমার সাবস্ক্রাইব ভাইগণ, আজকে জানাবো ওষুধ ছাড়া জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি কমার ঘরোয়াভাবে উপায়। অর্থাৎ আজকে ভিডিওর টাইটেলটি হলো ওষুধ ছাড়া জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি কমার ঘরোয়াভাবে উপায়। তো বন্ধুগণ, জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশির সমস্যা ঋতু পরিবর্তনের সাথে সাথেই প্রায় আমরা মাঝে মাঝে কম বেশি আমাদের হয়ে থাকে। এই জন্য কেউ কেউ ডাক্তারের কাছে যান এবং নানা রকমের ওষুধ খান। তবে আপনাদেরকে বলবো বন্ধুগণ, ওষুধ ছাড়াই ঘরোয়াভাবে আপনার আমার জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি কমানোর জন্য কিছু প্রাকৃতিক ঘরোয়া উপায় আছে। আর ঋতু পরিবর্তনের এই সমস্যাতে আমাদের শরীরের মারাত্মক ক্ষতিকারক কাঁপুনি দিয়ে জ্বর বা গুসগুসে জ্বর, সর্দি কাশি এবং বুকে জমা কফ লেগেই থাকে। তো বন্ধুগণ, এই কাঁপুনি বা গুসগুসে জ্বর, সর্দি কাশি বুকে জমা লেগে থাকে আর ডাক্তারের দ্বারস্থ হলেই অ্যান্টিবায়োটিক সহ নানা দর ওষুধ দেয়। কিন্তু তবে ওষুধ ছাড়াই এই জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি ঘরোয়াভাবেই কমানো সম্ভব। তো বন্ধুগণ, পেঁয়াজ, সমপরিমাণ পেঁয়াজের রস, লেবুর রস এবং মধু এবং পানি একসঙ্গে মিশিয়ে একটা ফুটন্ত পাতিলে ফুটিয়ে নিন। আর এই মিশ্রণটা হালকা ঠান্ডা করে দিনে 3 থেকে 4 বার পান করুন। কি বলছি মিশ্রণটি আমি আরেকবার বলি আপনার বোঝানোর স্বার্থে। সেটি হলো সমপরিমাণ বলতে আপনার যতটুকু আন্দাজ হয়, আধা গ্লাস সকের আধা কাপ পেঁয়াজের রস, সাথে আধা কাপ লেবুর রস, আধা কাপ মধু, সাথে পানি আধা কাপ একসঙ্গে মিশিয়ে ফুটিয়ে নিন। আর এই মিশ্রণটা হালকা ঠান্ডা করে দিনে 3-4 বার খেতে পারলে আপনার জ্বর, সর্দি কাশি, মাথা ব্যথা এবং শরীরের যে কোনো ফ্লু থেকে আপনাকে রেহাই মিলবে এই প্রাকৃতিক মিশ্রণ খাওয়ার মাধ্যমে। এছাড়াও কাঁচা পেঁয়াজও চিবিয়ে খেতে পারেন। তো বন্ধুগণ, সর্দি কাশি কমে যাবে। আর হলুদে রয়েছে কারকিউমিন, যা আপনার বুক থেকে কফ, ফ্লেমা দূর করবে এবং বুকের ব্যথা, কাশি কমাতে সাহায্য করবে। আর হলুদে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা গলা ব্যথা, বুকের ব্যথা দূর করে। 1 গ্লাস গরম পানিতে 1 চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে গড়গড়া কুলকুচি করুন। সাথে সাথে গলা ব্যথা আপনার এই কুলকুচি হওয়ার কারণে কমে যাবে। এছাড়া 1 গ্লাস গরম দুধের ভিতরে 1/2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে এই দুধটা ফুটানোর পরে 2 চা চামচ মধু মিশিয়ে হালকা গোলমরিচের গুঁড়ো মিশিয়ে মিশ্রণটি দিনে 3 থেকে 4 বার খেতে পারলেই উপকার পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এরপর লেবুর কথা বলবো। লেবু এবং মধু পানিতে 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। মধু মানবদেহের শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করে, বুক থেকে কফের এবং সেরেমা দূর করে এবং গলাটাকে পরিষ্কার রাখে। আর গরম পানির ভাপ ফুটন্ত পানিতে অল্প পরিমাণে মেন্থল দিয়ে মিশিয়ে নিন। এবার মাথার উপর তাওয়াল দিয়ে চেপে 10 থেকে 15 মিনিট পর্যন্ত এর ধোঁয়াটা গ্রহণ করুন নাক দিয়ে, গলায় দিয়ে। তাহলে তো খুব দ্রুত ঠান্ডা ভাব, নাক বন্ধ হওয়ার ভাব
সর্দি কাশির থেকে আরাম পাবেন। এই লবণ পানি বুকে জমা দূর করতে সাহায্য করে। দিনে 2 থেকে 3 বার গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করুন, আরাম পাবেন। আর লবণ শ্বাসযন্ত্র থেকে কফ দূর করতে সাহায্য করে। অর্থাৎ আপনাকে জ্বর ঠান্ডা কাশির জন্য এই মিশ্রণ যদি ব্যবহার করতে পারেন, ওষুধ ছাড়াই আপনি সম্পূর্ণ প্রাকৃতিক সুস্থ হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলের সুস্থতা আর দীর্ঘ কামনা করে বিদায় নিব। ভালো থাকবেন, সকলের জন্য সুস্থতা এবং দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।